আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার অবস্থা কীরকম। একেবারে গড়ের কানায় কানায় পর্যন্ত কিন্তু পানি চলে গেছে। অনেক গড়ে কিন্তু পানি কিন্তু পৌঁছে গেছে, যার কারণে অনেকে কিন্তু গড় ছাড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উঠানে পর্যন্ত কিন্তু পানি চলে আসছে, আর উঠানে কিন্তু হাঁটু পানি। আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন আমাদের এলাকার অবস্থা কেমন। আর অবশ্যই কিন্তু দোয়া করবেন যাতে এই বন্যা যাতে চলে যায়। আর সিলেটের অবস্থা তো আরও বেশি, আমাদের এখানে কিন্তু এরপরে পানি বাড়তেছে, যার কারণে কিন্তু আমাদের অনেক ঘর কিন্তু ডুবে যাচ্ছে। আপনারা দোয়া করেন। দেখতে পাচ্ছেন একেবারে ঘরে কানে কানে পর্যন্ত কিন্তু পানি চলে আসছে। আপনারা একটু দেখেন, দেখতে পাচ্ছেন। আর একটু যদি পানি বাড়ে, এক হাত বা হাত যদি পানি বাড়ে, তাহলে কিন্তু অনেক ঘরে কিন্তু পানি চলে আসবে। আর অনেক ঘরে কিন্তু অনেক মানুষ কিন্তু অনেক ঘর ছাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে ঘরে কানে কানে পর্যন্ত কিন্তু পানি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এলাকার লোকেশন হচ্ছে গিয়ে গ্রাম হরিপুর, ইউনিয়ন রায়টুটি, থানা ইটনা, জেলা কিশোরগঞ্জ। এটা হচ্ছে আমাদের এলাকার লোকেশন। আর এই লোকেশনে কিন্তু এইরকমই অবস্থা, অনেক গ্রামে কিন্তু এইরকমই অবস্থা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেম ওই এই গ্রামে আশেপাশে যে সমস্ত গ্রাম রয়েছে সেই সমস্ত গ্রামে কিন্তু এইরকমই অবস্থা। আমাদের এলাকায় 4 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি নেই, যার কারণে ভিডিওটা আমি শ্যুট করতে পারতেছি। দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে একটা নদী, আমাদের গ্রামের সামনে দিয়ে একটা নদী গেছে, এবং এইখানে দেখতে পাচ্ছেন একজন কিন্তু মাছও কিন্তু মারতেছে। দেখতে পাচ্ছেন। আর এইখানের অবস্থাটা আপনারা একটু দেখেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে ঘরে কানায় কানায় কিন্তু পানি। দেখতে পাচ্ছেন একেবারে ঘরে কানায় কানায় পর্যন্ত কিন্তু পানি চলে গেছে। দেখতে পাচ্ছেন। আর এই দিক দিয়ে কিন্তু একটা স্রোত যাইতেছে, হাওড়ে কিন্তু পানি যাচ্ছে এই দিক দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, নদী থেকে কিন্তু হাওড়ে পানি যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাওড়ে পানি যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্রোতটা কিন্তু অনেক বেশি, পানির স্রোতটা কিন্তু অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু পানি যাচ্ছে, নদী থেকে হাওড়ে কিন্তু পানি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, মোটামুটি তো আমাদের এলাকার অবস্থা দেখলেন। আপনার এলাকার অবস্থা কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনাদের আল্লাহ কেমন আছে সেটা জানি না, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর বলতে আমাদের অবস্থা একদম খারাপই বলতে গেলে, যার কারণে আমাদের এখানে কারেন্টও কিন্তু ছিল না, 3-4 দিন কারেন্ট ছিল না, যার কারণে ফোনেও কার সাথে কথা বলবো এরকম কোনো অবস্থা কিন্তু ছিল না। আর রাত্রে কারেন্ট আসছে, যার কারণে ফোনটা একটু চার্জ দিতে পারছি, যার কারণে ভিডিওটা সকালে কিন্তু শ্যুট করতে পারতেছি। পরিশেষে একটাই কথা বলি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেখিয়ে দেবেন আপনাদের আত্মীয় স্বজনদেরকে, এবং ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।